सर बीसी मिक्स डिजाइन ग्रेड वन हमने कैसे किया मैं आपको सर समझा। सबसे पहले सर हमने अपना प्लान से हॉट मिक्स का इंडिविजुअल सैंपल लेके आया, उसका हमने पांच पांच इंडिविजुअल ग्रेडिंग किया बीसी ग्रेड वन का सीम लगा के, उसके बाद उसको एवरेज किया, एवरेज करके सीम लगा के कौन सा चीज़ का ग्रेड किया बीसी ग्रेड वन का, मैंने हमने इंडिविजुअल ग्रेडिंग किया किसी का सीम लगा करके, उसके बाद हमने उसका एवरेज किया पाँचों पाँच सैंपल का ग्रेडिंग किया। वो कौन चीज का ग्रेडिंग किया बीसी ग्रेड वन, बीसी ग्रेड वन में वो क्या ग्रेडिंग किया क्या सर हम बताया है आपका 20 mm 10 mm स्टोन डस्ट और फिलर एग्रीगेट का, ठीक है सर एग्रीगेट का हमने ग्रेडिंग किया, उसके बाद उसका एवरेज किया, एवरेज करने के बाद हमने उसका ब्लेंडिंग शीट बनाया, ब्लेंडिंग शीट पर ले आया कि अब हमारा जो ग्राफ है वो हमारा कौन कितना परसेंट पर हमारा वो लिमिट जो है मिड लिमिट के आसपास हम लोग जब डिजाइन करते हैं तो हम लोग मिड लिमिट पकड़ते हैं, ठीक है सर कि हम जब मिड लिमिट के आसपास रहेंगे उसके बाद हमारा प्लान चलेगा तो थोड़ा मोड़ा आगे पीछे होगा, हम लिमिट में रहेंगे इसका लिमिट में रहेंगे उसका लिमिट तो वो कौन सा लिमिट कौन सा सर इसका आपको बोलना पड़ेगा सर आपका एसिफिकेशन लिमिट एज पर टेबल 517, ठीक है सर फिर से बोलिए स्पेसिफिकेशन लिमिट एज पर टेबल 517 आपको ये इधर का टेबल किधर से मिला है 517 टेबल ये किधर का बीसी ग्रेड वन का आपका टेबल है सर मूर्त का 5th revision ठीक है सर। उसके बाद हमने ये सीट पर इंडिविजुअल करके एवरेज का ब्लेंडिंग में लेके आया, लेके आने के बाद हमने सर ये फिक्स किया, आप देखा कि हम मिड लिमिट के आसपास आ गए हैं तो सर हमारा 20 mm 25%, 10 mm 15%, स्टोन डस्ट 58%, पिलर 2%, ठीक है सर ये करने के बाद हमारा मिल गया। उसके बाद हमने साहब उसके बाद एक प्रैक्टिकल ग्रेडिंग किया, ये तो हमारा थ्योरेटिकल हुआ तो प्रैक्टिकल हम किए तो प्रैक्टिकल में हमारा कहाँ जा रहा है तो प्रैक्टिकल भी सर हमारा मिड लिमिट के आसपास रहा। उसके बाद हमने अब आ गया सर मोल्ड कास्टिंग पे, तो मोल्ड कास्टिंग पे सर हमने इसका मोल्ड कास्टिंग पे मोल्ड कास्टिंग सर 4.2 5.7 4.7 5.2 5.7 6.2 पे हमने सर तीन मोल्ड कास्ट किए। तीन मोल्ड कास्ट करने के बाद अगला दिन, ठीक है सर अगला दिन हमने उसको डिमोल्डिंग करके सबसे पहले डेंसिटी निकाला, डेंसिटी निकालने के बाद अपना वाटर बाथ का टेम्परेचर मेंटेन करके 60 डिग्री उसमें हमने आधा घंटा के लिए मोल्ड को रखा। उसके बाद इधर हमारा जो मार्शल स्टेबिलिटी टेस्ट ऑपरेटर्स है इस पर हम अपना प्रोबिंग रिंग लगा करके, ठीक है सर जो हमारा क्रिपेक्शन फैक्टर उसका 6.88 है उसमें हमने सारे मोल्ड को स्टेबिलिटी चेक किया, फ्लो चेक किया, ठीक है सर फ्लो चेक करने के बाद उसके बाद हमने सब एग्रीगेट का स्पेसिफिक ग्रेविटी किया, AIV किया, थलाइटी किया, बिटवीन का टेस्ट किया, आपका पेंट्रेशन डक्टिलिटी सफलिंग पॉइंट आपका ये सब सब किया। करने के बाद आपको ये हमने डिजाइन अपना परमिट तैयार किया, तैयार करने के बाद सर GMM भी किया सब कर उसमें सब कुछ अपना जो जो हमारा क्राइटेरिया मिलना था वो तो सारे कुछ फुलफिल इसमें मिले। उसके बाद हमने साहब को दिया, साहब एक इसको चेक किए कि भाई हमारे सामने में ये किया है वो चीज़ इसमें है कि नहीं, साहब ने देखा कि नहीं वही चीज़ इसमें है, उसके बाद सर इस पर किया। हाँ सर तुम्हें वो जो मॉर्टेशन लोग मॉर्टेशन मिनिस्ट्री ऑफ रोड ट्रांसपोर्ट एंड हाईवे एर एक गाइडलाइन मैं मॉर्टे तो जो क्या एक गाइडलाइन आई गाइडलाइन एक स्पेसिफिकेशन आज स्पेसिफिकेशन स्पेसिफिकेशन फॉर रोड एंड ब्रिज वर्क, ठीक है सेखने बला आज কোন কোন কাজের জন্য কী কী লিমিট কী কী স্পেসিফিকেশান মেনটেন করে আমাদের কাজ করতে হয়, আমরা NHAI কাজ প্রজেক্টে আমরা সেই স্পেসিফিকেশান মেনটেন করে কাজ করার চেষ্টা করি, ঠিক আছে সেইটা ধরেই স্যার এটা করা হবে। সেখানে বলা আছে যে 517 কোন গ্রেডেশনটাকে মেনটেন করে আমাকে বেশি ফুলফিল করে কাজ করতে হবে, এবং শুধু গ্রেডেশন মেনটেন নয় তার সঙ্গে সঙ্গে যা যা উনি অভিনয়জি বললেন স্টেবিলিটি লো ডেন্সিটি GMM সমস্ত কিছুই চেক করে তার যে লিমিট আছে সেই লিমিটগুলোকে মেনটেন করে কাজটা করে, ঠিক আছে।
তুমি ওখানে কি কি চেক করলে বল? ওখানে কম্বাইন্ড ফ্লেকিনেস এন্ড এলংগেশন এগ্রিগেট ইম্প্যাক্ট ভ্যালু ঠিক আছে ওয়াটার অ্যাবজর্পশন ইত্যাদি ইত্যাদি টেস্টগুলো আমরা এখান থেকে করবো এবং তার স্পেসিফিকেশন ওয়াইজ লিমিটও এখানে বলে দেওয়া আছে ঠিক আছে। এটা হওয়ার পর আমাদের আরেকটা হচ্ছে বিটুমেন, যে বিটুমেনের যে যে টেস্ট আছে যেমন মোটামুটি বলছি ধরুন ভিসকোসিটি, যেমন হলো ডাকটিলিটি, যেমন হলো সফটেনিং পয়েন্ট, হ্যাঁ আমরা মোটামুটি এইগুলো টেস্ট করলাম, তাতে বুঝলাম যে না বিটুমেনটা ডিসির ক্ষেত্রে ভিজি ফর্টি ইউজ হচ্ছে, ভিজি ফর্টি স্পেসিফিকেশন আমার সেটা ফুলফিল হচ্ছে না হচ্ছে না এটা আমরা জানলাম। এবার জানার পর আমরা ওই যে স্যাম্পেল আমরা ওই স্পেসিফিকেশন ওয়াইজ ওই লিমিট ওয়াইজ আমরা পেলাম বিগ লিমিটের ওইটাকে আমি ওই স্যাম্পেলের সঙ্গে আমাকে এবার বিটুমেন বাইন্ডার কন্টেন্টের বিটুমেনটাকে ইউজ করতে হবে। সেখানে আমার মড স্পেসিফিকেশনে বলে দেওয়া আছে যে গ্রেডিং ওয়ানের ক্ষেত্রে আমার মিনিমাম কত বিটুমেন পার্সেন্টেজ ইউজ হবে, মিনিমাম গ্রেডিং ওয়ানে বলা আছে 5.2% মিনিমাম। তো আমরা কি করলাম যেহেতু এখানে যদি আমরা একটু লক্ষ্য করে দেখি তাহলে বুঝতে পারবো যে আমরা যেহেতু একটা গ্রাফ প্লটিং করতে হবে, গ্রাফ প্লটিংটা সর্বদাই মিনিমাম 5.2 হলে আমি মিনিমাম 5.2 থেকে স্টার্ট করবো, তা না গ্রাফ প্লটিং আমার পেছন থেকে স্টার্ট করতে হবে। সেই কারণের জন্য আমরা এখানে নিলাম 0.5 করে আমার ডিক্রিজ আর ইনক্রিজ, 5.2 এর আগে আমি দুটো বাইন্ডার কন্টেন্ট পার্সেন্টেজ নিলাম, 4.2 থেকে স্টার্ট হলো, 4.2 প্লাস 0.5 4.7 5.2 5.7 6.2 এইটা থেকে আমরা কি করলাম এখানে ওই যে বাইন্ডার কন্টেন্ট উইথ অ্যাগ্রিগেট আমরা ওটা মিক্স করলাম। মিক্স করার পর এইটা প্রসেস হচ্ছে মার্সার স্টেবিলিটি প্রসেসে আমাদের যেটা হবে অ্যাসফাল্ট ইনস্টিটিউট MS2 এইখানে আমার সমস্ত প্রসেস বলা আছে যেটা পরবর্তীতে আপনি যদি আমার করেন আমরা যখন করবো সেটা নিয়ে আমরা ডিসকাশন করবো আমার কাছে। তো সেখানে আমার বলা আছে যে কী প্রসিডিউরে আমার এই কাজটা হবে ঠিক আছে। এই এইটা আমি শুধু বইটা আপাতত আপনাকে এই MS2 এই বইটা থেকেই আমার মার্সার স্টেবিলিটি কাজটা আমরা এখান থেকে করছি। তো আমরা যখন মোলটা তৈরি করলাম ওই বাইন্ডার কন্টেন্টে, কোন বাইন্ডার কন্টেন্টে যেগুলো থেকে আমরা করতে চাইছি ঠিক আছে, 5.2 এর আগে আমরা দুটো নিয়েছি, 5.2 এর পরে আমরা দুটো নিয়েছি। 5.2 বলতে কার 5.2 ওভারঅল এগ্রিগেট ওভারঅল যে মিক্স তার 5.2% বাই ওয়েট অর বাই ভলিউম, বাই ওয়েট বাই আমরা তার আগের থেকে দুটো আর পরের থেকে দুটো নিয়েছি, টোটাল 5টা নিয়েছি ঠিক আছে। এইবার আমরা যে মোল্ডটা কালেকশন করলাম, মোল্ডটা আমরা রেডি করলাম, মোল্ডের যা যা প্রসিডিউর আমি এখন এটা ডিটেল দিচ্ছি না, এটা পরবর্তীতে আরও একটা ভিডিওর মাধ্যমে আপনাকে আমি MS2-র মাধ্যমে কীভাবে আমরা এটা করছি সেটাকে ডিটেলিং করব। সেটা করার পর আমরা এটাকে 24 ঘন্টা মোল্ডটাকে আমরা নর্মাল টেম্পারেচারে আমাদের এনভায়রনমেন্টে আমরা ফেলে রাখি, নর্মাল রুম টেম্পারেচার যেভাবে একটা একটা দেখি ফর এক্সাম্পল বিটুমিন কন্টেন্ট 5.4 মোল নম্বর 1, বিটুমিন কন্টেন্ট 5.4 মোল নম্বর 2, বিটুমিন কন্টেন্ট 5.4 মোল নম্বর 3, বিটুমিন কন্টেন্ট 5.6 মোল নম্বর 2। বিটুমিন কন্টেন্ট
5.6 mole number. আমরা ডিমোল্ডিং করব, ডিমোল্ডিং করার পর আমরা ওয়েট ইন এয়ার আমরা ওর ওয়েট নেব, মোল্ডের ওয়েট নিলাম, তারপরে যে ওয়েট তৈরি হলো তারপরে আমরা সেটাকে ওয়েট ইন ওয়াটার নিলাম, জলে দিয়ে তার ওয়েটটা কী আসছে সেটা নিলাম। এবং আর একটা হচ্ছে মানে এসএসডি, মানে তার মধ্যে সোকিং জল যতটুকু থাকা ততটুকু থাকবে, জাস্ট এইটুকুই, মানে একটা এসএসডি পজিশন, যেটা এসএসডি ফুল ফর্ম ড্রাই কন্ডিশন, ঠিক আছে। আমরা এই তিনটে ওয়েট নিয়ে নেব, নিয়ে নেওয়ার পর আমরা এবার মোলটাকে মানে ওখান থেকে আমরা ডেন্সিটি ক্যালকুলেট করব, বা ডেন্সিটি ক্যালকুলেট, এবার আমরা ওটাকে নিয়ে কী করলাম, আমরা ওয়াটার বাথের মধ্যে 7 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার মেনটেন করে 30 মিনিট আমরা ওর মধ্যে রাখলাম। রাখার পর ওটা এবার আমরা 30 মিনিট পার হওয়ার পর সেই মোল্ডটাকে কালেক্ট করে নিয়ে আমরা মার্শাল স্টেবিলিটিতে আমরা এটা টেস্ট করলাম, এবং ওই টেস্ট থেকে আমরা স্টেবিলিটি এবং ফ্লো যেটা বার হলো সেটা আমরা ওখানে নোট ডাউন করলাম। নোট ডাউন করার পর এখানে পুরো ক্যালকুলেশন বলা আছে, আমরা নোট ডাউন করার পর এই ক্যালকুলেশন টোটাল একবার দেখা দিচ্ছি, যে আমার আমার যে মোল্ডটা বার হয়ে এলো এটা আমি বলতে ভুলে গেছিলাম, মোল্ডটারও কিন্তু আমার একটা থিকনেস আছে, যে থিকনেসটা ভ্যারি হতেই পারে, কারণ 75 প্লাস দিচ্ছি তো সেখানে ভ্যারি হতেই পারে, তো সেই থিকনেসটা আমরা নোট ডাউন করবো, এটাও আমাদের ক্যালকুলেশনের ক্ষেত্রে দরকার, জরুরি। এবং এখানে এই ফরম্যাট থেকে আমরা কী কী পেয়েছি, আমার কতটা বাইন্ডার কন্টেন্টে আমি কাজ করছি, তাতে কতটা এগ্রিগেট থাকছে, 100 মাইনাস করে দিলেই আমি এগ্রিগেট পেয়ে গেলাম, এবং সেখানে হাইট বা থিকনেস কতটা ওই মোল্ডটার হয়েছে সেটা পাচ্ছি, ওয়েট ইন ওয়াটার কী আছে, ওয়েট ইন এয়ার কী আছে, এসএসডি ওয়েট কী আছে, এটা নিয়ে আমরা ভলিউম ক্যালকুলেট করলাম। ভলিউম অফ মোল্ড ক্যালকুলেট হলো, হওয়ার পর ও ডেন্সিটি যেটা আমি বললাম ডেন্সিটি আমরা বার করলাম, এবং আমরা ওর পরের পদ্ধতিতে এয়ার ভয়েড কী বেরিয়েছে, ঠিক আছে, ভিএমএ ভয়েড ইন মিনারেল অ্যাগ্রিগেট ভিএফবি সমস্ত কিছু আমরা এখান থেকে, আর বাকি যেটা বললাম স্টেবিলিটি অ্যান্ড ফ্লো এগুলো আমরা ক্যালকুলেট করে নিলাম। ক্যালকুলেট করার পর আমরা এই টোটাল যে আমরা 5টা স্যাম্পেল নিয়েছিলাম স্যাম্পেল, এই স্যাম্পেলটাকে আমরা করলাম একটা গ্রাফ প্লটিং করলাম। গ্রাফ প্লটিং করে আমরা এখানে বাইন্ডার কন্টেন্টে ভিএমএ ভিএফবি এয়ার ভয়েড যা যা আমার এসেছিলো সেগুলো এখানে দেখুন লেখা আছে, সেখান থেকে আমি কী করলাম এই গ্রাফ প্লটিং করলাম 6খানা, একখানায় আছে বাইন্ডার ভার্সেস ভিএমএ, বাইন্ডার ভার্সেস ভিএফবি, বাইন্ডার ভার্সেস এয়ার ভয়েড, বাইন্ডার ভার্সেস স্টেবিলিটি, বাইন্ডার ভার্সেস ফ্লো, বাইন্ডার ভার্সেস ডেন্সিটি। এখানে আমাদের এখানে বলা আছে যে এয়ার ভয়েড 3-5% মধ্যে রাখতেই হবে, ঠিক আছে, তো সেই জায়গায় আমার অ্যাকিউরেট 4% যদি হয় এটা হচ্ছে বেস্ট একটা পন্থা, সেই জায়গায় দাঁড়িয়ে আমি 4% বাইন্ডার কন্টেন্ট 4% এয়ার ভয়েডে বাইন্ডার কন্টেন্ট কী আসছে আমরা সেটা দেখে নিলাম, এবং সেটাকে প্লটিং করে তার উপর ভিত্তি করে যা যা ডেন্সিটি ভিএমএ ভিএফবি আসছে আমরা সেগুলোকে নোট ডাউন করলাম। নোট ডাউন করে আমরা সেইটাকে কনফর্মিটি করলাম, কনফর্মিটি টেস্ট, কনফর্মিটি টেস্ট মানে ওই পার্সেন্টেজ অফ বিটুমেন যেটা পার হলো সেটা আদৌ যেটা আমি পাচ্ছি গ্রাফ প্লটিং করে সেটা আমি আদৌ সেটা ফিল্ডে পাচ্ছি কি না, মানে ফিল্ড ইন দ্য সেন্স অফ ল্যাবে পাচ্ছি কি না, ফিল্ডে তো আমরা আবার পরে ট্রায়াল যখন বেড টেস্ট হবে তো সেইখানে দাঁড়িয়ে আমরা এই একটা সামারি সিট এখান থেকে পেলাম। এবার এই যে সামারি সিট তৈরি হলো সেইটা আমার দেখতে হবে, এইখানে এইখানে মার্টের 5th রিভিশন সেকশন 500 টেবিল 511 এখানে বলা আছে রিকোয়ারমেন্ট ফর মানে আমরা যে বিসিটা করছি সেখানে কী কী
আমার দেখা মানে লিমিট সেটা এখানে বলা আছে, সেই লিমিটের মধ্যে যেন এই জিনিসটা থাকে, সেই জিনিসটা আমরা পেয়েছি এবং সেটাই আমরা এখানে লিপিবদ্ধ করেছি এবং এটা এখন আপনাদের কাছে অ্যাপ্রুভালের জন্য। তোমার এখানে বাইন্ডার কন্টেন্ট কত এসেছে? 5.4। আর ফিলার কী আছে? ফিলার আছে লাইন। কত পার্সেন্ট আছে? 2%। আর এগ্রিগেটের প্রপোর্শনটা বলো কি? এগ্রিগেটের প্রপোর্শন স্যার আছে 20 mm। আচ্ছা 20 mm 25%। তুমি এটা স্যাটিসফাইড যে যা হয়েছে ঠিক? এটা আমার আমি যেটা যতটুকু আমার এতে মনে হয়েছে ভুল হয়েছে, হতেই পারে, আপনারাও সেটা ভেরিফাই করবেন স্যার। আমার যেটা মনে হয়েছে তাতে আমার মনে হয়েছে এটা হতে পারে, আপনাদের ভেরিফিকেশনের উপরে।